বন্ধুরা, আমাদের এই পৃথিবী যতটা না সুন্দর ঠিক ততটাই রহস্যময় ও বিচিত্র। পৃথিবীতে এমন কতগুলি স্থান রয়েছে যা দেখতে খুবই সুন্দর হলেও খুবই বিপজ্জনক। আজব এই পৃথিবীতে একদিকে যেমন সমুদ্র রয়েছে, তেমনি অন্যদিকে রয়েছে পাহাড় ও ঝর্ণা। আবার একদিকে যেমন শুষ্ক মরুভূমি রয়েছে, তেমনি অন্যদিকে রয়েছে সবুজ অরণ্য। পৃথিবীর এই অদ্ভুত বৈচিত্র্য মানুষকে যেমন আকর্ষণ করে, তেমনি প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। আমরা আজকের এই ভিডিওতে পৃথিবীর সবথেকে বড় ও সবচেয়ে রহস্যময় অরণ্য দ্য গ্রেট অ্যামাজন বন সম্পর্কে জানবো। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যদি চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। অ্যামাজন রেইন ফরেস্ট, যা পৃথিবীর রেইন ফরেস্টগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর রেইন ফরেস্ট। এই বনটি দেখতে খুবই সুন্দর হলেও তা যথেষ্ট ভয়ঙ্কর ও রহস্যময়। এই অরণ্যকে রেইন ফরেস্টের রাজা বললেও কোনো ভুল হবে না, কারণ আপনারা হয়তো জানলে অবাক হবেন যে পৃথিবীর টোটাল অক্সিজেনের 20% শুধুমাত্র একা অ্যামাজন বনে উৎপাদন করে। দক্ষিণ আমেরিকার প্রায় 70 লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত অরণ্যকে পৃথিবীর হৃৎপিণ্ডও বলা হয়ে থাকে। এই রেইন ফরেস্টটি প্রায় 40 মিলিয়ন বছর ধরে অবস্থান করে আসছে। অ্যামাজন অরণ্য টোটাল 9টি দেশের সীমানা জুড়ে বিস্তৃত, যার অধিকাংশ ভাগ অর্থাৎ প্রায় 60% ব্রাজিলে এবং 13% পেরুতে অবস্থিত। প্রাকৃতিক সম্পদে ভরপুর এই সুন্দর বনটি পৃথিবীর প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় সবথেকে বেশি সাহায্য প্রদান করে। এক কথায় বলতে গেলে পৃথিবীকে সুস্থ রাখতে অ্যামাজন বনের অবদান সবথেকে বেশি। গোটা পৃথিবীর প্রায় 70% ঔষধি গাছ এখানে পাওয়া যায় এবং এছাড়াও এমন কিছু উদ্ভিদ রয়েছে যা নিয়ে বৈজ্ঞানিকরা গবেষণা চালাচ্ছেন, যা হয়তো পরবর্তীতে আমাদের প্রয়োজনে আরও কাজে লাগতে পারে। অ্যামাজনের এই জঙ্গলে উদ্ভিদের প্রায় 50,000 প্রজাতি রয়েছে। এছাড়াও প্রায় 200 থেকে বেশি প্রজাতির পাখি এবং প্রায় 25 লক্ষের বেশি কীটপতঙ্গের প্রজাতি রয়েছে। এই রেইন ফরেস্টে জীবজন্তুদের এমন কিছু প্রজাতি বাস করে যা পৃথিবীর অন্য কোনো অরণ্যে দেখা যায় না। বৈজ্ঞানিকদের মতে অ্যামাজনের এই জঙ্গলে শুধু 1 বর্গক্ষেত্র অঞ্চলে 450-এরও বেশি ভিন্ন ভিন্ন ধরনের উদ্ভিদ জন্মায়। দক্ষিণ আমেরিকার প্রায় 40% অঞ্চল জুড়ে বিস্তৃত এই জঙ্গল পৃথিবীর প্রায় বেশিরভাগ দূষিত বায়ুকে শোষণ করে এবং বিশুদ্ধ বায়ু প্রদান করে, যা পৃথিবীকে তার জীব বৈচিত্র্য বাঁচিয়ে রাখতে সাহায্য করে। এই জঙ্গল কতটা ঘন এবং বিপজ্জনক তা আন্দাজ করতে পারবেন আপনারা এই থেকে যে এই জঙ্গলে এমন কিছু জায়গা রয়েছে যেখানে পৃথিবী সৃষ্টি হওয়ার পরে আজ পর্যন্ত সেখানে দিনের বেলায় সূর্যের আলো পৌঁছাতে পারেনি এবং দিনের বেশিরভাগ সময় সেখানে অন্ধকারচ্ছন্ন হয়ে থাকে। যদিও অ্যামাজনের আদিবাসীরা বর্তমানে গ্রাম অঞ্চল ছেড়ে শহর অঞ্চলে বসবাস করে, তবুও ব্রাজিলের অ্যামাজনে প্রায় 240 প্রজাতির জনজাতি রয়েছে যারা এখনো জঙ্গলে বসবাস করে। এই জঙ্গলে এমন কতগুলি স্থান রয়েছে যেখানে এখন অবধি কেউ পৌঁছাতে পারেনি। দক্ষিণ আমেরিকায় অবস্থিত পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী অ্যামাজনের নাম এই অরণ্যের নামে রাখা হয়েছে। এই নদীটি অ্যামাজন অরণ্যের ভিতর দিয়ে প্রবাহিত হয়েছে। বিভিন্ন ঔষধ এবং প্রাকৃতিক সম্পদে ভরপুর এই অরণ্যটি মানব জীবনের বরদান স্বরূপ। বিশ্বের রেইন ফরেস্টের 50% এলাকা জুড়ে অবস্থিত এই বনে বিভিন্ন ধরনের উদ্ভিদের আবাসস্থল। যদিও বছরের বেশিরভাগ সময় এই বনে বৃষ্টিপাত হয়, তবুও 2010 সালে এই বনে খরা পড়েছিল, যা বিজ্ঞানীদের মতে গত 100 বছরের মধ্যে সবথেকে বড় খরা ছিল। এই কারণে পেরু 100 কোটি টাকা অনুদান দিয়েছিলেন। বর্তমানে এই বনটি বিভিন্ন দিক থেকে ধ্বংসের মুখে পতিত হচ্ছে। অবৈধভাবে গাছ কাটা এবং চোরা কারবারির শিকার হচ্ছে এই বনের বিভিন্ন জীবজন্তু। যদিও সরকারিভাবে এই বনকে রক্ষা করার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে, তবুও বন্ধুরা আপনারা একবার ভেবে দেখুন, যদি মানুষ বন বা বনজ সম্পদ রক্ষায় সচেষ্ট না হয় তাহলে কি সরকারি পদক্ষেপ কোনোভাবে সার্থক হতে পারে? আমরা যদি একটা গাছ লাগাতে না পারি তাহলে একটা গাছ কাটার অধিকার আমাদের নেই। জানি না মানুষ বিষয়টিকে কবে বুঝতে পারবে, কিন্তু আশঙ্কা এই যে যতদিনে মানুষ বিষয়টিকে বুঝবে ততদিনে যেন খুব দেরি না হয়ে যায়। আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন।